বেলুন ফাটে গেছে। শেষ করে দিছে দুইজনা, অর্ধেক অর্ধেক করে একটু ভাগ করে দিছে। ঠিক আছে, ভালো মেয়ে। এই খালি নিয়ে এসে নিচে রেখে দিচ্ছে কমলা। পছন্দ না কমলা। এই এই না, এটা না, এটা না, এই এইটা খাও, এইটা এইটা। মনে করতে নিয়ে নিচ্ছি। কি মারামারি করে দুজনে হাতে শেষ আপেলটা খাইলো, যেটা খায় রাখছিল ওইটা। একবার ওই খাচ্ছে, একবার ওই খাচ্ছে, একবার ওই ছেড়ে দিলে ওই খাচ্ছে। আর এর খালি উল্টাই দেওয়া কাজ, কখন বলে বাটিটা উল্টাই দিবে। ধরতেছে ধরতেছে ওই বাটি উল্টাই দেওয়ার জন্য। চেষ্টা উল্টে দেওয়া খালি, খাবে না, খাইতে দিবে না, একটু দুষ্টু হয়ে গেছে।